আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকে আমি কথা বলবো ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ নিয়ে। আমাদের ফ্রিজে 10 বছরের গ্যারান্টি দেওয়া হয় এবং সকল প্রকার ফ্রিজে 15% ডিসকাউন্ট দেওয়া হবে। ঢাকা ও ঢাকার পার্শ্ববর্তী এলাকায় ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো প্রকার চার্জ লাগবে না। তবে আপনাদের শোরুমের নাম ঠিকানাটা বলে দেন। আমাদের শোরুমের নাম হচ্ছে ইলেকট্রনিক বাজার ভীষণ এক্সক্লুসিভ শোরুম। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর খান পুরনো থানার অপোজিটে, উত্তরা, ঢাকা। আজকে শুরু করব ভীষণের এই ফ্রিজটি দিয়ে। এটার মডেল হচ্ছে VIS 150। এটা 175 লিটার। এটা 10 বছরের ওয়ারেন্টি। এটা R600 গ্যাস এনার্জি সেভিং, 5 স্টার রেটিং। আচ্ছা, এটা ভাই ভিতরে একটু খুলে দেখান দেখি জায়গাটা কেমন ভিতরে। এই হচ্ছে গিয়ে ডিপ, এই হচ্ছে ডিপ, জি, আর হচ্ছে নিচে নরমাল। এটা হচ্ছে ভিতরে নরমাল। আচ্ছা, 10 সিটি ফ্রিজে এটা খাটো করে মোটা করে ভিতর থেকে স্পেস বেরিয়ে দিছে না? জি জি। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই, কোম্পানি প্রাইস? এটা প্রাইস হচ্ছে 28,400 টাকা। 28,400 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে কত আসে? আমরা এটা আজকে ডিসকাউন্ট দিচ্ছি 15%, 24,140 টাকা। এটা বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ বিল অনেক কম আসবে। আর এটা গ্লাস ডোর, মরিচা পড়বে না। আর এটার কপার 100%, 100 কপার, 100% কপার কন্ডেন্সার না? জি জি। এটা তো দেখতেছি ফুড গ্রেড লেখা জি আছে। জি, খাবার গন্ধ হবে না? গন্ধ হবে না। ওকে, ঠিক আছে। এরপর কোন ফ্রিজটা দেখবো? এরপর আমরা দেখবো ভীষণের, এটার মডেল নাম্বার হচ্ছে VIS 180। VIS 180, কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি কালার। এটাও 10 বছরের ওয়ারেন্টি। খুব সুন্দর একটি কালার, দূর থেকে দেখলে বুঝতে পারবেন নতুন একটা কালার আসছে। এটাও 10 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, 10 বছর ওয়ারেন্টি। এটাও R600 গ্যাস এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটার কোম্পানি প্রাইস হচ্ছে গিয়ে আপনার 33,200 টাকা। 33,200 টাকা। আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসবে 28,220 টাকা। 28,220 টাকা। জি জি। 28,220 টাকা দিয়ে বিশনার এত সুন্দর একটা ফ্রিজ না? জি জি, এটা হচ্ছে আপডেট মডেল, কালারটা অনেক খুব সুন্দর। সুন্দর একটা কালার, আমার নিজের পছন্দ হয়েছে ফ্রিজটা, খুব সুন্দর একটা কালার। আচ্ছা, এরপর আমরা দেখবো কোন সাইজটা? এরপর আমরা দেখবো 200 লিটার। 200 মডেল না? 200 VIS 200। আচ্ছা, 200। এটা এইগুলা বলে এটাও দেন। সেম 10 বছর ওয়ারেন্টি, R600 গ্যাস এনার্জি রেটিং 5 স্টার। তবে এটাও বিদ্যুৎ সাশ্রয়ী। এটা তো গ্লাস ডোর দেখতে জি পাচ্ছি জি, না? গ্লাস ডোর। আচ্ছা, গ্লাস ডোর খুব সুন্দর। এটা কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে রেড কালার, জি জি। খুব সুন্দর একটা কালার। এটা ভিতরটা একটু খুলে দেখান। এটা হচ্ছে ডিপ, ডিপটা না? সুন্দর। এটা হচ্ছে নরমাল। আচ্ছা, নরমাল। খুব সুন্দর করছে। আচ্ছা, তবে এটা প্রাইসটা কত? এটা কোম্পানি প্রাইস হচ্ছে 35,200 টাকা। 35,200 টাকা। জি, আপনার জি। ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে? এটা আমরা 15% ডিসকাউন্ট দেবো, ডিসকাউন্ট দিয়ে আসবে 29,920 টাকা। 29,920 টাকা। জি। আচ্ছা, এরপর আমরা দেখবো কোনটা? এরপর আমরা দেখবো ভীষণের এই মডেলটা। এটাও 200 লিটার। আচ্ছা, এটা তো সেম মডেল দেখতেছি, কিন্তু ব্যবধানটা কোথায়? ব্যবধানটা হচ্ছে এটা গ্লাস ডোর। এটা ওইটাও তো গ্লাস ডোর। গ্লাস ডোর ঠিক আছে, কিন্তু এটা আপনার মিরর, মানে ডাইরেক্ট চেহারা দেখা যাবে। এই যে ভাই কি স্পষ্ট দেখতে জি, পাচ্ছেন? জি। এটা বলে মিরর, মানে জি। আয়না। বাসার ড্রেসিং টেবিল লাগবে না। জি, জি। ফ্রিজ নিলে ড্রেসিং টেবিল ফ্রি। ড্রেসিং টেবিল লাগবে না। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কি সেম নাকি? না না না, এটা প্রাইস একটু বেশি। আচ্ছা, এটা প্রাইসটা কত? প্রাইস হচ্ছে 36,200 টাকা। 36,200 টাকা। জি জি। আপনাদের ডিসকাউন্ট দিয়ে কত আসে? এটা আমরা 15% ডিসকাউন্ট দিয়ে 30,770 টাকা। 30,770 টাকা। জি। আচ্ছা, এটার ভিতরে তো জায়গা স্পেস সেম সমান না? সব সেম, শুধু গ্লাস ডোর মিরর, আচ্ছা, চেহারা আচ্ছা, দেখা যাবে। আচ্ছা, এটা তো সেম এরকম আয়নার মতো দেখতেছি। সেম সেম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এই ফ্রিজটা বাসা রাখলে মনে হবে না যে বাসাটা ফ্রিজ আছে, মনে হবে যে আয়না। এটা আবার হচ্ছে মডেল নাম্বারটা একটু কত? এটা মডেল নাম্বারটা বলতে? মডেল নাম্বার হচ্ছে VIS 222। 222 মিরর। জি, মিরর। এটার কোম্পানি প্রাইস হচ্ছে 37,600 টাকা। 37,600 টাকা। জি, জি, এটা এটা- লিটারটা কত লিটার?
229 লিটার। 229 লিটার। আচ্ছা 229 লিটার। এটা ডিসকাউন্ট দিয়ে 15% ডিসকাউন্ট দেব, ডিসকাউন্ট দিয়ে আসবে 31,960 টাকা। 31,960 টাকা। 222 মডেল মিরর। জি, খুব সুন্দর একটা কালার দেখতেছেন, খুব সুন্দর কালার। আচ্ছা এরপর দেখবো আমরা কোন ফ্রিজটা? এরপর দেখবো ভীষণের আমরা ভিআইএস 262। আচ্ছা 262 মডেল না? জি জি। আচ্ছা 262 মডেল, এটাও গ্লাস ডোর। যে এটা গ্লাস ডোর, জিডি না? জি জিডি। এটা কোম্পানি প্রাইস হচ্ছে গিয়ে 39,300 টাকা। 39,300 টাকা। জি। ডিসকাউন্টটা কত দিতেছেন? এটা আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি 33,405 টাকা। 33,405 টাকা। জি। আচ্ছা ভাই এটা ভিতরে স্পেসটা একটু দেখা যাবে? আচ্ছা যে ওইটাই খুলেন, যেটা দেখাইছিলেন ওইটাই খুলেন। ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা। এটা ঢিপ, আর এই হচ্ছে নরমাল। অনেক জায়গা, বিশাল বড় ফ্রিজ, খুবই সুন্দর ফ্রিজ। এটাও বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ বিল অনেক কম আসবে। আচ্ছা বিদ্যুৎ বিল কম আসবে না? আচ্ছা এরপর এটার মধ্যে তো দেখতে পাচ্ছেন সেম মডেলের আরেকটা কালার আছে। সেম, এটা আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, এই যে এটা সেম সাইজ, একই দাম, শুধু কালারটা আলাদা না? আলাদা, জি। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজের তো কালার দেওয়া যাবে, আলাদা আলাদা কালার দেওয়া জি যাবে? জি, কালার আছে। আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা সবকিছু ডিসপ্লে করতে পারি না, কিন্তু গোডাউনে স্টক আছে अवेलेबल। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আমরা কথা বলবো ভীষণের 240 মডেল নিয়ে। 240 মডেল, লিটারটা কত এটা? এটার লিটারটা হচ্ছে 248। আচ্ছা এটা এটার কোম্পানি প্রাইস হচ্ছে 37,600 টাকা। আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আছে 31,960 টাকা। 31,960 টাকা। জি। আচ্ছা আচ্ছা, ফ্রিজটা একটু আমাদের খুলে দেখান। এই হচ্ছে কালারটা, খুব সুন্দর কালার। এই উপরে ডিপ। এটা উপরে ডিপ না? জি। আচ্ছা এটা হচ্ছে উপরে ডিপ। নরমালটা একটু দেখি। এটা হচ্ছে নরমাল। আচ্ছা নরমাল। আপনাদের প্রত্যেকটা ফ্রিজে দেখতেছি যে 50-50, মানে জি। ডিপ নরমাল সমান সমান সমান। সমান, জি। আচ্ছা এটা কিন্তু অন্যান্য ফ্রিজে কিন্তু খুব কম হয়। জি জি। আচ্ছা আপনাদের প্রত্যেকটা ফ্রিজে ডিপ নরমাল সমান সমান না? আচ্ছা কালার তো अवेलेबल আছে, কালার তো দেওয়া যাবে? কালার अवेलेबल আছে, অন্যান্য কালার চাইলে দেওয়া যাবে? অন্যান্য কালারও দেওয়া যাবে। গোডাউনে হিউজ পরিমাণ ফ্রিজ আচ্ছা আছে। 240 এর মধ্যে কি মিরর নাই? মিরর? জি, মিরর আছে। এই আচ্ছা যে কোনটা? এটা। আচ্ছা এটা হচ্ছে 240 এর মধ্যে মিরর না? জি, কালারটা খুবই সুন্দর দেখেন। আর আয়না, ঘরে আয়না লাগবে না ভাই। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পাশেরটাও 240 না? জি জি। ও আচ্ছা, এখানে দুইটা তিনটা কালার আছে, সবগুলাই মিরর। জি জি। খুব সুন্দর। আচ্ছা দামটা একটু বলে দেন। এটার দাম হচ্ছে 38,700 টাকা। 38,700 টাকা, 240 মিরর। জি জি। এখন যেটা দেখছিলাম ওটা হচ্ছে আপনার জিডি, আর এটা হচ্ছে মিরর, মানে যেটা আয়না। জি আচ্ছা ভিতরের জায়গাতে এক সমান না? জি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর আমরা কোনটা দেখবো? এটার পর এখন আমরা কথা বলবো ভীষণের অনেক সুন্দর একটা কালার। রিসেন্টলি এই কালারটা বের হয়েছে। এটা হচ্ছে 280 মডেল। 280 মডেল, এটা 290 লিটার। 290 লিটার। এটার কোম্পানি প্রাইস হচ্ছে 41,700। আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি 35,445 টাকা। 35,445। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। ভাই ভিতরে স্পেসটা একটু দেখি, ভিতরে জায়গা কেমন? এই হচ্ছে ডিপ, নরমালটাও খুলেন। এই হচ্ছে নরমাল। আচ্ছা ভিতরে কিন্তু এটা কিন্তু অনেক জায়গা, জি, জি। এটা কিন্তু পাশ করে দিয়ে পিছন দিকে অনেক জায়গা বাড়ায় দিছে। দেখতে পারতেছেন আমাদের প্রত্যেকটা ফ্রিজই 10 বছরের ওয়ারেন্টি। এটার মধ্যে ডিপের মধ্যে থাকা আছে, হ্যাঁ? জি জি। এটার মধ্যে ডিপও থাকা আছে, নরমাল মধ্যে থাকা আছে। আচ্ছা খুব সুন্দর একটা ফ্রিজ। এটাও গ্লাস ডোর ফ্রিজ, হ্যাঁ? মরিচা ধরবে না। জি, কালারটা অনেক সুন্দর। কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা কালার। আচ্ছা এটা হচ্ছে 280 মডেল। জি, 280 মডেল। খুব সুন্দর একটা কালার। আচ্ছা ঠিক আছে। আমরা দেখাবো 305 মিরর মডেলটা। আচ্ছা এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, জি, জি। খুবই সুন্দর। এটা হচ্ছে খুবই সুন্দর। 324 লিটার। এটা কোম্পানির প্রাইস হচ্ছে গিয়ে 45,800 টাকা। আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি, 38,930 টাকা দাম আসে। ভিতরটা দেখেন, এই হচ্ছে ডিপ, অনেক স্পেস। এই হচ্ছে নরমাল, অনেক জায়গা। ডিপ নরমাল দুই পাশে কিন্তু রেক আছে, জি, জি। ডিম রাখার জন্য, বোতল রাখার জন্য, সবজি রাখার জন্য। আর আমাদের ফ্রিজে খাবার কখনোই গন্ধ করবে না। ফুড গ্রেড প্লাস্টিক। জি জি, প্লাস্টিক আর সতেজ থাকে। আর বিদ্যুৎ বিলের তো কথা বলাই লাগে না, অনেক কম আসে। অনেক কম আসে না? এনার্জি সেভিং। জি জি। আচ্ছা ঠিক আছে। আপনাদের আর কি কি প্রোডাক্ট আছে ভাই?
আমাদের ভীষণের অল মডেল এলইডি টিভি আছে, আমাদের এসি আছে, সব মডেলই তো আছে, এসি আছে না? সব সাইজের আছে। ইনভার্টার, নন ইনভার্টার। আচ্ছা। তারপর আমাদের ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন আছে, হোম অ্যাপ্লায়েন্সের মাল আছে, ব্লেন্ডার, তারপর রাইস কুকার, ব্লেন্ডার, রাইস কুকার, প্রেসার কুকার, কড়াই, কুকার। আয়রন, ক্যাসারোল দেখতে পাচ্ছি। অল এভরিথিং প্রোডাক্ট আমাদের এই শোরুমে আসলে পাবেন। হেয়ার ড্রাই, ব্লেন্ডার সব আছে, প্রেসার কুকার, রাইস কুকার, ইনফ্রারেড, ইন্ডাকশন সব আছে হেয়ার ড্রায়ার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভীষণের সব All everything product মাল আমাদের আমাদের কাছে। শোরুমে আসলে পাবেন। এরপর রাইস কুকার, ব্লেন্ডার তো আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।